হলো ছোটোটা, এটা হলো কালার করে নাই, এর পরে আসে বড়োটা। অনেক দূরান্তে মানছে, লাখ লাখ মানুষ। যমুনার সাথে মনে হয় পদ্মাটাই বড় হবে না? পদ্মা সবচেয়ে বড়, সবচেয়ে বড় করে যমুনা। হ্যাঁ, তারপরে এটা বাংলাদেশের মানুষ, এদিকের মানুষ শৌখিন বেশি করে, আমাদের পার্কে টার্কে ভালো একটা নিজের জায়গা নেই, এটা আনন্দ করতে পারি। পানি ভরবে না, অনেক দূরে যখন ঘুরে দেবে পানি দিয়ে। আমি নাই কেন জানি, আমি কেন শুনি না পানি কম, মাছ স্থল হলে ওইটা মারা গেছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার ছবি তুলতে বাচ্চা ভরে মারা গেছে এর মধ্যে। হ্যাঁ, অনেক এখানে মারা গেছে, শহরে মরে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে পাশে অ্যাক্সিডেন্ট, অনেক কটা মানুষ মারা গেছে। আবার বাচ্চা এরকম বসে আর ছবি তুলতে বাচ্চা নদী করে জায়গা ফাঁকা রাখছে, ওদের মধ্যে ঘুরতে আসছে দেখেন। ব্রিজটা কত মিটার জানি দেখা আছে, 1490 মিটার, মানে 10 মিটার কম, 1.5 কিলো। কত বড় ব্রিজটা তাহলে? 10 মিটার কম, মানে এটি থেকেই বড় সাইজের। আমি একটা আইডিয়া করে গেছি, কিলো মিলো বুঝি না, পুরোই হবে আইডিয়া করে যে 1 থেকে 1 কিলো হইতে হবে। 10 মিটার করছে, যদি ইয়ে হতো 10 মিটার, একটু কমই 10 কিলো।